নরোত্তমের শিক্ষক মশাই সেই কাজটা করে দিয়েছে। নরোত্তম বাড়ি ফিরে এসে যখন পিতামাতার চরণে প্রণাম জানান, কৃষ্ণধর দত্ত মহাশয় তিনি বলেন, নরোত্তম, ওঠ নরোত্তম, আজ আমি খুব খুশি পেয়েছি। তোর পণ্ডিত মশাই বলেছে তোর মতো ছাত্র দ্বিতীয়টি নেই। এই কথা শুনে আমি খুব খুশি হয়েছি। তুই আজকে যা চাইবি আমি তোকে তাই দেব। বল বল নরোত্তম, তোর কি চাই? নরোত্তম বলে, বাবু আমি একটা জিনিস চাই, তুমি আমায় দেবে? হ্যাঁ দেব তো, বল বল তোর কি চাই? আমি পদ্মা নদীতে স্নান করতে যেতে চাই। হ্যাঁ, পদ্মা নদীতে স্নান করতে যাবি কেন? পদ্মা নদীতে স্নান করতে যাবি কেন? বাবা, আমার পণ্ডিত মশাই বলেছে এই পদ্মা নদীর জলে যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করেছে, তাই সেই পদ্মা নদীর জলে গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি মিশে এসেছে। আমি বলেছি পণ্ডিত মশাইকে, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পেতে গেলে কি করতে হবে? তিনি বলেছেন এই পদ্মা নদীর জলে যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করেছে, তার পদধূলি পদ্মা নদীর জলে মিশেছে। তুমি যদি একবার পদ্মা নদীর জলে গিয়ে স্নান করতে পারো, একবার যদি সংযোগ ঘটে যায়, তাহলে কৃপা হলেও হতে পারে, তুমি কৃপা পেলেও পেতে পারো। তাই আমি পদ্মা নদীতে স্নান করতে যেতে চাইছি। বেশ, একটা পালকি নিয়ে আয়। পালকিতে চেপে আমার ছেলে যাবে পদ্মা নদীতে স্নান করতে। না, ওই পালকিতে চড়ে লোকের কাঁধেছে, আমি যাবো ওই চরমুখী মাথার চড়ে। তাহলে কিসে যাবি? ঘোড়ায় যাবি? না, ঘোড়ায় যাবি না। তাহলে হেঁটে যাবি? না, হেঁটে যাবি। তাহলে কি করে যাবি? আমি গড়া
তাই আমি বরাবরই দিয়ে যেতে চাইছি বাবা। বেশ, ছেলে যা চাইবে তাই দেবো বলেছি। ঠিক আছে, ও যেমন যেতে চাইছে যা। হ্যাঁ, তোরা দুই পাশে সেনাবাহিনী থাকবি, দেখবি আমার ছেলেকে কেউ যেন বিলম্ব না করে। সেনাবাহিনীর সঙ্গে চলেছে রাজপুত্র নরোত্তম পদ্মা নদী। পদ্মা নদীর কাছে গিয়ে যখন দাঁড়ালো, নরোত্তম মনে মনে চিন্তা করেছে, এ সেনা প্রধান মহাশয়, ইনি যদি আমার সঙ্গে থাকে, আমি তো পদ্মা নদীর কাছ থেকে গৌরাঙ্গ প্রেম চাইতে পারবো। নরোত্তম বলছে, সেনা প্রধান মহাশয়, আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একা গিয়ে একটা ডুব দিয়ে আসি। একা ছাড়বেন না? তখন আমি কি করবো জানেন? আপনি যদি আমাকে ধরে নিয়ে গিয়ে স্নান করেন, আমি বাবাকে গিয়ে বলবো, এই লোকটা, আমাকে জলে ডুব দিতে। কি সুন্দর দেখছেন এটা তো? শুধু চাকরি নিয়ে জানেন না। তাহলে আপনি ওখানে দাঁড়ান, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বেশি তাহলে হুড়োহুড়ি করবো, যাবো একটা ডুব দিয়ে চলে আসবো। এইবার নরোত্তম পদ্মা নদীর কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলো। দেখো মা, কোন পবিত্র নদীতে স্নান করার কিন্তু একটা নিয়ম আছে। হুট করে জলে গেলে যেতে নেই। আগে সেই নদীকে প্রণাম জানাতে হয়। এই যে নরোত্তম পদ্মা নদীর কাছে গিয়ে প্রথমে হাঁটু গেড়ে বসলো। তারপর পদ্মা নদীর জল একটু মাথায় দেবে ভাবলো প্রণাম করার জন্য। যেই না প্রণাম করবার জন্য নদীর জল ছুঁয়েছে, অমনি কি দেখা গেল জানেন? সেই যে মহাপ্রভু বলেছিলেন, গায়ের ছোঁয়া লাগে তরঙ্গ সৃষ্টি হবে। প্রণামের ছলে জল পরশ করিল, নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে। এবার যিনি সেনা প্রধান মহাশয় ছিলেন, তার তো মাথায় হাত, ছেলে তো তলিয়ে গেল। এবার রাজামশাইকে কি জবাব দেবে? নরোত্তম নদীর গর্ভে গিয়ে সেখানে পদ্মা নদীর সঙ্গে কথা বলছে। ওই যে বললাম, মহাপুরুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে আমরা সাধারণ মানুষ কানে শুনলে বিশ্বাস করতে পারি, কিন্তু তাদের জীবনে ঘটে। নরোত্তম যখন নদীর গর্ভে গেল, সে দেখতে পেল একজন দেবী গভীর জলে বসে আছে। নরোত্তম বললেন, মা আপনি কে? আমি পদ্মা। হ্যাঁ, আপনি কথা বলেন? সবার সঙ্গে বলি না, তোমার মতো ভাগ্যবান যদি কেউ থাকে তার সঙ্গে। মা, আমার পণ্ডিত মশাই বলেছে আপনি যে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছেন,
বলে ওঠে তোর পণ্ডিত মশাই ভুল বলেননি। আর বলে গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করেছে, তার পদধূলি আমার জলে মিশে গেছে। কিন্তু সে তো সবার জন্য রয়েছে, তোর জন্য যে বিশেষ সম্পদ মহাপ্রভু আমার কাছে রেখেছে, সেটা তো তোর পণ্ডিত মশাই জানে। আমার জলে দাঁড়িয়ে যখন গৌরাঙ্গ মহাপ্রভু হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ তার হৃদয়ের প্রেম অশ্রুরূপে আমার জলে মিশেছে। তিনি বলেছেন তুই আসিস, সেই প্রেম তোকে সমর্পণ করবে। তাই ওরে নরুত্ব আয় আমার কাছে, আয় আমার কোলে বস। এতদিন গৌরাঙ্গ প্রেমের হৃদয়ে ধারণ করে আমি ছিলাম তোর প্রেমে ভরি। আর সেই প্রেম আজ তোকে সমর্পণ করে। আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি। লীলাঙ্গন আমি এতদিন ছিলাম গৌর প্রেমের আজ তোকে প্রেম সমর্পণ করে আমি হলাম প্রেমের গৌর প্রেম দান করলে যদি তুমি কাঙালিনী হয়ে যাও, তাহলে সেই আমি প্রেম চাই না। আমি যে কাউকে কাঙালিনী করে ধনী হতে চাই না। পদ্মা নদী বললে ওরে নরকা, এই ধন সেই ধন নয়। কাউকে দিলে পরে ডুবে যাবে, কাউকে দিলে পরে শুকিয়ে যাবে। গুরুদেব যখন তার হৃদয়ের প্রেম ভক্তি শিষ্যকে দান করে, তাদের কি গুরুদেবের প্রেম ভক্তি কমে যায়? কমে যায়। কিন্তু আমি যে কাঁদছি, আমি কেন কাঁদছি জানিস? বৈষ্ণব